আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু প্র্যাকটিক্যাল এডুকেশন চ্যানেল। ভিউয়ার্স, আজকে আমরা একটি কন্ডেন্সার স্থাপন করতেছি ফ্রিজে। তো দেখেন, এখানে আমরা চেম্বারটি যে ওয়াশ করতেছি, চেম্বারে কি পরিমাণ তৈল উঠছে, প্রায় 20 মিলি বা 30 মিলির মতো তৈল উঠছে চেম্বারে। তো আমরা যখন ওয়াশ করতে যাবো, এখানে প্রেশার এবং গ্যাস দিলাম। দেখেন এখানে ফ্লোরে কি পরিমাণ তৈল জমা হয়েছে। তো এটা যদি চেম্বারে থেকে যায়, ওয়াশ না করা হয়, তাহলে দেখা যায় নর্মাল বা আমাদের ডিপে বরফটা কম আসে। তো এটা আপনারা সবসময় সুন্দর করে ওয়াশ করে নেবেন।